হাসি খুশি আনন্দে আজ সবাই মিলে তোর সঙ্গে করে নিয়ে আসছি দেশি মুরগির ঝোল। ঝাল ঝাল ঝোল দিয়ে রুটি মজা খেতে, এমন মজাদার খাবার বলো কে বানা যায় পেতে। দেশি মুরগির ঝোল নিয়ে তাই তো এলাম আমি, এমন মজার খাবারগুলো সত্যি মহাদামি। ঝোল দেখে সবার জানি জিভে আসবে জল, সেই আনন্দে আমার চোখে অশ্রু টলমল। কথা না বাড়িয়ে এবার চলো রেসিপি শুরু করি। ভুল ত্রুটি হতেই পারে, তাই বললাম সরি। রান্না করতে যা যা লাগে চলো দেখে আসি। দেশি মুরগির ঝোল আমি ভীষণ ভালোবাসি। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন রান্না। তোমাদের অনেকেই নিশ্চয়ই লেগ পিস খেতে খুব পছন্দ করো, আমিও করি। দেখো, প্রথমে মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর দেখো একটা পেস্ট বানিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা জিরে টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে। তারপর কড়াইতে তেলটা গরম করতে দিয়ে একে একে দিয়ে দিয়েছি তেজপাতা শুকনো লঙ্কা এলাচ দারুচিনি লবঙ্গ। যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসছে ততক্ষণ ভেজে নিই। তারপর দিয়ে দিলাম দেখো পেঁয়াজ কুচি টমেটো দিয়ে হালকা করে ভেজে নিলাম। তারপরেই দিয়ে দিলাম তৈরি করে রাখা পেস্টটা। তারপর দেখো হালকা করে নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একে একে মশলাগুলো, যেরকম হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা আলু আর চিকেনগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে চিকেনটাকে কষিয়ে নিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তারপর দেখো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এক পিস কষা মাংস কিন্তু আমি তুলেই নিয়েছিলাম। তারপর জল ঢেলে দিয়েছিলাম। আর ফুটে যেতেই দিয়ে দিয়েছিলাম ধনেপাতা কুচি আর গরম মশলা। দেখো আমার চিকেন রান্না হয়ে প্রিয় আমার ভাই বোনেরা, রেসিপি হলো কেমন মন্তব্যে জানিয়ে দিও, লেগেছে তোমার যেমন। ভালো যদি লাগে কারো সেটাই পরম পাওয়া, অনুপ্রেরণায় একটি ধাপ আমার এগিয়ে যাওয়া। ভালো থেকো তোমরা সবাই এই কামনাই করি, আমার বাংলা ব্লগের হাল সবাই মিলে ধরি। আজকের মতো এখানেই, এবার নিলাম বিদায়, আশা করি ভরিয়ে যাবে সকলের আর ভাতের সাথে চিকেনের ঝোলটা দিয়ে একটু লেবু চেপে আর আলুটা ভেঙে আর চিকেনটা নিয়ে সব একসঙ্গে মেখে মুখে তুলতেই সেই স্বাদ। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ, একটু খেয়ে যাও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যেও আর সাবস্ক্রাইব করে যেও।